হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। আজকে আমরা খেলবো ফ্লিপ দ্য বটল চ্যালেঞ্জ। মানে বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? মানে টেবিলের উপর এইবার রাখা বোতলটি যে শূন্যের উপর ঘুরিয়ে টেবিলের উপর সোজাসুজি রাখতে পারবে সে উইন হবে এবং একটি করে সিঙ্গারা খেতে পারবে। যে যতবার উইন হবে সে ততবার একটি করে সিঙ্গারা খেতে পারবে। সো আমাদের মধ্যে আছে হাঙ্গি মামা, কারেন্ট এন্ড টিপো মাই। সো লেটস গেট স্টার্টেড। শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল। সো গাইস, আমাদের মাঝখানে এখন আছে হাংরি মামা। তাড়াতাড়ি শুরু করো, কি লাগছে? আচ্ছা, তাড়াতাড়ি করতেছি, এত অস্থির হইছ না। কিরে হাংরি মামা, কারেন্ট কই গেল? মামা কারণ লাগো। মামা আমি বলছি কিরা সিঙ্গারা আগে আগে কবি না কিরা আগে কোন কো ও টিপল না জলদি তো আলু আর বাতাসা। হ্যালো কি ফ্রি সিঙ্গারা এখনই আইতাছে। আজকে সিঙ্গারা খাবো, লো তাড়াতাড়ি খাওয়া শুরু করি। এই থাম, কি ব্যাপার, কি হয়েছে? আগেই না, এখানে একটা চ্যালেঞ্জ আছে। এই অপমান আমি সহ্য করব না। কি চ্যালেঞ্জ মামা? তাড়াতাড়ি খাও, কি লাগছে? এইখানে চ্যালেঞ্জ হলো, বোতলটা দেখতেছো সবাই? এই বোতলটা ঘুরে সোজা দিয়ে টেবিলে রাখতে পারবো, একমাত্র সেই সিঙ্গারা খাইতে পারবো। ঠিক আছে ঠিক আছে। এটা তো আমাদের কাছে কোনো ব্যাপারই না। এখনই খেলা দেখাইতাছি। অ্যাকশন! আমাদের ট্রিপল লাইন মামা, আসো। এ তো ফেল। হয় না, পিছে দাও, পিছে দাও, ক্যামেরা দেখা যায় না। আর তুমিও ফেল। একটুখানির জন্য নেক্সট। আবার তো নো। আরে আরে এভাবে করলে কেমনি? যেটা পছন্দ কোনটা খাইবা? সিঙ্গারা এক মুখে পুরাটা পুরে দাও। ঠিক আছে, দেখো দেখো খাচ্ছে। চাও শাবাশ। তবে বুঝছি খিদা লাগেনি। কোনটা খাইবা, সিঙ্গারা না পুরি? এক মুখে পুরাটা। ওকে, সবাই ফেলে দিয়েছে একবার করে, এখন তো নয় দেখি। যাও যাও হাংরি মামা, তুমি খাইছো, এখন দেখি ট্রিপল লাইন। আরে ট্রিপল লাইন কি ছি ইমার্জেন্সি আরে ট্রিপল লাইন ভাই, সব বাসা যাও গা। এবার সিঙ্গারা দাও। কি খবর ট্রিপল লাইন, এবার পারবা? এবার পারতে হবে। খিদা লাগে কি? আরে ট্রিপল লাইন, কারেন্ট আবারও খেলা দেখাই দাও। তিনবার সব খেয়ে নিবে কারেন্ট। আর হাঙ্গারি কি জানি বলে, হাংরি মামা তো হাংরি থেকে গেল। দেখি বলো না, আর ট্রিপল লাইনের কথা নাই বলি। আবার ট্রিপল লাইন কি হইলো? ট্রিপল লাইনে ফালাই দাও ছাদের দিকে। সব খেয়ে নিল কারেন্ট। আরে ওই গাছ এইবার খেলাইছে। এই কোনটা খাওয়া? এই জ্বরে তোরে
আবার এই শাবাশ, এই তো ট্রিপল লাইনের জাদু। খাও। আরে বলছে ভালো করবি ওরকম করবি। এখন মোটামুটি সবাই খেতে পেরেছে, একমাত্র আমি। এই শাবাশ। নে। আরে ওরা আর মাত্র দুইটা আছে, আর মাত্র দুইটা আছে, দেখা যাক কার ভাগ্যে থাকে, কার ভাগ্যে জোটে দুইটা। এই কারেন্ট কন্ট্রোল নাই কারণ শেষ হয়ে গেছে। ক্যাচ ইট। আবার আবার এই শাবাশ। নে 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 আর একটা, আর মাত্র একটা। একটা কি খাবে? তুমি খাবা? তুমি খাবা? আমি তুমি? আমি খেতে চাই। আচ্ছা দেখ। আরে এটা কি করছিস? এটা বানাও। মাছ আমি এবার বানাও। দাও একটা সময়। এ তুমি তুমি আর সবচেয়ে বেশি খাইছো। তুমি কয়টা খাইছো? পাঁচটা। এই তোর अपने पास स्माइलिंग আর তুমি? আমার খিদে লেগেছে। ये तो फेल আর তুমি কয়টা? আমি পাঁচটা মনে হয়। अपने पास स्माइलिंग সবচেয়ে কম খেয়েছে আমাদের হাংরি মামা। হাংরি মামার পেটটা খালি রয়ে গেল। পাঁচটায় গেছি, ও পাঁচটা, পাঁচটা, দশটা, ও দুইটা, 12টা। ওকে গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আর সাবস্ক্রাইব। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11 আচ্ছা 11 বসো